সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার তথ্যনির্ভর সর্বশেষ খবরাখবরে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। ওপেন থ্রেড মিয়ানমারকে পঞ্চম প্রজন্মের যুদ্ধযান এয়ারক্রাফট ডেলিভারি পেল বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর পঞ্চম ও সর্বশেষ C-130J পরিবহন বিমানযান যুক্তরাজ্য থেকে ক্রয় করা হয়েছে। যুক্তরাজ্য বিমান বাহিনীর বহরে থাকা আরও 14টির মতো ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বিক্রি করা হবে। বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা পূরণ করতে আরও কিছু এ ধরনের পরিবহন বিমান সংগ্রহ করা হতে পারে। পরিবহন বিমানগুলো ক্রয় করার পর লাইফ টাইম আপগ্রেড সহ যাবতীয় কাজ সম্পূর্ণ হয়ে বিমান বাহিনীর বহরে যুক্ত হচ্ছে, সুতরাং এগুলো দীর্ঘ সময় বিমান বাহিনীকে সার্ভিস দিতে যাবে। অন্যদিকে বিশাল অর্থ সাশ্রয় হচ্ছে। এদিকে বাংলাদেশ নৌবাহিনীর বহরে আনুষ্ঠানিকভাবে সংযুক্ত হল 2টি মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট। দেশের সমুদ্র সীমা সুরক্ষায় বাংলাদেশ নৌবাহিনীর নেভাল এভিয়েশনে সংযোজিত হল অত্যাধুনিক আরও 2টি মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ নৌবাহিনীতে এমপিও 2টি সংযোজন করেন। এর আগে 2013 সালে মাননীয় প্রধানমন্ত্রী প্রথমবারের মতো 2টি এমপিও নেভাল এভিয়েশন সংযোজন করেন। এর মধ্য দিয়ে নৌবাহিনীর নেভাল এভিয়েশনে মোট 4টি মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট অপারেশনাল কার্যক্রম শুরু করল। আধুনিক সেন্সর ও মিশন ইকুইপমেন্ট সম্বলিত নতুন 2টি ডোর্নিয়ার 228 NG মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট ঘন্টায় সর্বোচ্চ 223 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। নব সংযোজিত এমপিও 2টি প্রায় 5 ঘন্টায় একনাগার উড্ডয়নের মাধ্যমে আমাদের সম্পূর্ণ এক্সক্লুসিভ ইকোনমিক জোন সহজেই নজরদারি করতে পারবেন। নতুন এমপিও 2টিতে গভীর সমুদ্রের নজরদারি পরিচালনার জন্য যুক্ত রয়েছে সার্ভাইল্যান্স রাডার, ইলেকট্রা অপটিক্যাল ইনফারেন্স ক্যামেরা, টেকটিক্যাল ডেটা লিঙ্ক সার্চ অ্যান্ড রেস্কিউ ডিটেকশন ফাইন্ডার। এছাড়া আধুনিক প্রযুক্তি সম্বলিত মিশন ম্যানেজমেন্ট সিস্টেম এবং জাহাজ ও সাবমেরিনের সাথে যোগাযোগ স্থাপনকারী আধুনিক যোগাযোগ ব্যবস্থা রয়েছে এমপিও 2টিতে। এই এমপিও সমূহ কমান্ডো প্ল্যাটফর্ম হিসেবে দেশের সমুদ্র সীমায় সার্বক্ষণিক পর্যবেক্ষণ, সুনীল অর্থনীতি সুরক্ষায় যে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ প্রতিহত করতে কার্যকর ভূমিকা পালন করবেন। বাংলাদেশ বিশাল সমুদ্র অঞ্চলের সার্বভৌমত্ব রক্ষা এবং সমুদ্র ভিত্তিক শক্তিশালী অর্থনীতি গঠনের জন্য শক্তিশালী নৌবাহিনীর কোনো বিকল্প নেই। এই নতুন 2টি এমপিও সংযোজনের মাধ্যমে নেভাল এভিয়েশনের সক্ষমতা বহুলাংশে বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে স্বল্প সময়ে দ্রুততার সাথে বাংলাদেশের সুবিশাল সমুদ্র সীমা টহল প্রদান করা সহজতর হবে। ইতিমধ্যে এমপিও হেলিকপ্টার পরিচালনা, রক্ষণাবেক্ষণের জন্য আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করছি বাংলার সামরিক অর্থনৈতিক সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্য কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও। আল্লাহ হাফেজ।